হ্যালো বন্ধুরা, তাহলে চলো আজকে আমরা বক্সা অভয়ারণ্যের মধ্যে বাইক রাইড করি। বক্সা টাইগার ন্যাশনাল পার্ক, টাইগার রিজার্ভ ন্যাশনাল পার্কের মধ্যে এক অপরূপ সুন্দর দৃশ্য দেখো। আমরা বাইক রাইড করছি রাস্তার মধ্যে দিয়ে, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তায়, চারিদিকে বন জঙ্গল, আর তার মাঝখান দিয়ে বাইকে করে ঘোরার অভিজ্ঞতাটাই এক রোমাঞ্চকর কাহিনী, যেন মনটা তৃপ্তি পায়। জীবনটা যেন সার্থক হয়ে যায় যখন এই সমস্ত ট্রিপগুলো করি বা বাইক রাইড করি। তোমরা অবশ্যই পারলে একবার অবশ্যই জয়ন্তী, বক্সা, বক্সা ফোর্ট এবং আরও উপরে লেপচাখা আছে, আমাদের যাওয়া হয়নি আজকে, বাট লেপচাখা জায়গাটা খুবই সুন্দর, অপরূপ মনোরম সৌন্দর্যে পরিপূর্ণ রয়েছে। আমরা অবশ্যই যাব, কিছুদিন পরই যাব, এক মাসের মধ্যেই হয়তো যাওয়ার চেষ্টা করব। আমরা এখন জয়ন্তী যাচ্ছি ঘুরতে। আপনারা দেখুন প্রকৃতির সৌন্দর্য। জয়ন্তীর অপরূপ সৌন্দর্য আপনারা উপভোগ করুন। নদী, পাহাড় সব এক জায়গায় মিলিত হয়েছে। না, এই যে আমাদের গাড়ি, আমাদের অলোক মণ্ডল এটা। আমরা জয়ন্তীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখো, বক্সা অভয়ারণ্যের ভিতর দিয়ে যেতে কি সুন্দর একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের মতো, ভয়ও লাগে, তার সাথে প্রকৃতির সৌন্দর্য। ঘুরতে আসছে ধরে আসছে এখানে না না আমি আমি রাখবো না, আমি তোমার শার্টটা দেওয়ার জন্যই আসছি অ্যাকচুয়ালি।
এই দেখো বন্ধুরা, আমরা জয়ন্তীতে এসে উপস্থিত হয়েছি। চারিদিকে পাহাড় পর্বত, নদী, পাথর এর সমাগম, এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা দেখুন আর উপভোগ করুন। জয়ন্তী নদী দেখো, নদী, পাহাড়, সামনে লেপচাখা গ্রাম রয়েছে। আমরা একদিন অবশ্যই যাব। বন্ধুরা দেখো, আমরা এখন উপস্থিত হয়েছি জয়ন্তী নদীর ধারে। জয়ন্তী, এই যে পাহাড়, এই যে দেখো কত পরিষ্কার জল। পরিষ্কার জল, প্রকৃতির জল একদমই। তোমরা আসতে পারো, ঘুরতে পারো, এনজয় করতে পারো এই জায়গাটাকে। খুব সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব এখানকার। চারিদিকে দেখো, ওই যে দেখো পাহাড়, নদী, সাদা সাদা পাথর, প্রকৃতি, বনজঙ্গল সব এক জায়গায় এসে মিশেছে। এদিকেও দেখা। এই একটা জায়গায় এসে যেন পাহাড় পর্বত, নদী, পশু পাখির শব্দ, নদীর কলকল শব্দ স্রোতের এক জায়গায় এসে মিলিত হয়, তখন মনোমুগ্ধকর এক অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়, যেখানে মনটা এক অনন্য তৃপ্তি এবং শান্তি পায়। তোমরা জয়ন্তী রিভার বেডের মাঝখানে আগেকার মানে এককালের সেতু বা ব্রিজের ধ্বংসাবশেষ এখনও রয়েছে। ওই যে দুটো পিলার, এক মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা অবশ্যই আসবেন, উপভোগ করবেন এই জায়গাটা।
এই সামনে এই রাস্তা দিয়ে যাওয়া যায় লেপচাখা, এক খুব দারুণ গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমরা একদিন অবশ্যই যাব, এই রাস্তা দিয়েই যাব লেপচাখা উপভোগ করার জন্য। আর এই দেখো বক্সা অভয়ারণ্যের ভিতরে আমরা সান্তালা বাড়ি পার হয়ে পাহাড়ের উপরে এসেছি। পাহাড়ের উপরে এই বন জঙ্গলের পরিবেশ, শান্ত পরিবেশ উপভোগ করছি আমরা। উঠতে হবে, উঠে দেখুন আপনারা বক্সার অপূর্ব। আমরা এক মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে, অর্থাৎ বক্সা অভয়ারণ্য, বক্সার টাইগার রিজার্ভ ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে বাইক রাইড করে এক মনোমুগ্ধকর অ্যাডভেঞ্চারের সম্মুখীন হলাম। খুব ভালো লাগলো আমাদেরকে। আপনারাও আসলে পারলে অবশ্যই আসবেন এবং এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করবেন। এখানে বনজঙ্গল, পাহাড়, নদী, পশু পাখির শব্দ সব কিছু মিশলে যেন একাকার হয়ে যায় এবং মনটাকে যেন সমস্ত যন্ত্রণা, মানসিক অবসাদ থেকে মুক্তি দেয়। এরকম ভ্রমণের তথ্য এবং ভ্রমণের ছবি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং লাইক কমেন্টও করবেন। এবং আমি এই চ্যানেলে ইংরেজি গ্রামার শেখাই, তো তোমরা যদি ইংরেজি গ্রামার শিখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। এবং মাঝে মধ্যে আমি যখন ঘুরতে যাই তাহলে ট্র্যাভেলের এই ব্লগগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমাদের মন প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়, যাতে তোমরাও প্রকৃতির প্রতি আকৃষ্ট হও এবং বছরে অন্তত একবার যেন প্রকৃতিতে গিয়ে মানসিক যন্ত্রণা এবং অবসাদ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করো। তোমাদের সবাইকে সাজেস্ট করব তোমরা অবশ্যই প্রকৃতিকে প্রাধান্য দাও, কারণ প্রকৃতি সত্যি এক মনোমুগ্ধকর শান্তি দেয়। এক কথায় প্রকৃতির মতো শান্তি আর তোমাকে কেউ দিতে পারবে না। আমাদের আজকের এই বাইক রাইড প্রায় শেষের মুহূর্তে। আমরা কিছুক্ষণ পরই বক্সা অভয়ারণ্য থেকে মেন গেট থেকে বেরিয়ে যাব। তোমরা সবাই সুস্থ থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই পারলে বছরে একবার অন্তত প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য পাহাড়ের মধ্যে অবশ্যই আসার চেষ্টা করবেন।